ঢ্যাঁড়স কিন্তু সকলে খেতে পছন্দ করেন না, কেউ ভালোবাসেন কেউ ভালোবাসেন না। আজকে যে রেসিপিটি তৈরি করব সেটা কিন্তু সকলে হাত চেটে পুটে খাবেন। টক মিষ্টি ঢ্যাঁড়সের এই রেসিপিটি যে কেউ পছন্দ করবেন। হ্যালো বন্ধুরা, সম্পাস ক্রিয়েশনে সকলকে স্বাগত। আজকে আমি একদম নিরামিষ একটা ঢ্যাঁড়সের রেসিপি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে অত্যন্ত সুস্বাদু আর প্রত্যেকেই তৈরি করতে পারবেন। ঢ্যাঁড়সকে প্রথমে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা একদম ঝরিয়ে নিতে হবে, নিয়ে নুন দিয়ে মাখিয়ে খানিকক্ষণ ঢ্যাঁড়সটাকে রেখে দিতে হবে। এবারে খানিকটা কাজু বাদাম নিয়েছি, আমি জল দিয়ে ভিজিয়ে দিলাম, আর দিলাম খানিকটা কিশমিশ। এখানে কিশমিশ কম নিয়েছি, কাজু বেশি নিয়েছি। নিয়ে এটা খানিকক্ষণ পরে একটু বেটে নেবো মিক্সিতে। অল্প একটু জল দিয়েছিলাম। প্যানেতে দিয়ে দিলাম সাদা তেল 2 চামচ, আর দিয়েছি একটা গোটা টমেটো কেটে, আর দিলাম 1 চামচ আদা বাটা, দিয়ে আদাটা একটু নেড়ে নেব। এখন আমি হাই ফ্লেমেই একটু আদাটা নেড়ে নিচ্ছি। আদার গন্ধ একটু চলে গেলে এতে কাজু আর কিশমিশ বাটাটা দিয়ে দেবো। তো কাজু কিশমিশ বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে এখন আদা আর টমেটোর সাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম সেই নুন মাখানো ঢ্যাঁড়সটা দিয়ে ঢ্যাঁড়সটাও এই সমস্ত মশলার সাথে ভালো করে একটু কষাতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা আমি একটু লোতে করে দিয়েছি, কারণ কাজুর পেস্টটা না হলে পুড়ে যাবে। তো এখন এটা লো করে আমি ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। তো এবার দেবো 1 চামচ টক দই আর কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করছি, কারণ এটা কিন্তু খুব ঝাল হবে না, সেই জন্যে। এবারে পরিমাণ মতো একটু নুন দিলাম, আর মিক্সির জারটা ধুয়ে যে কাজু কিশমিশ বেটেছিলাম তাতে অল্প একটু জলেতে দিলাম, একদম কম 1 চামচ মতো, ওই মিক্সিটা ধুয়ে। এখন সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এবারে এটাকে একটা ঢাকা চাপা দিয়ে দেবো, আর গ্যাসটা তো লোতেই করে রেখেছি। খানিকক্ষণ পরে দেখুন গ্যাসের ফ্লেমটা তো লোতে আছে, আর ঢাকাটা তুললাম, তুলে এটা একটু ভালো করে নেড়ে দেবো। ঢ্যাঁড়স সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢ্যাঁড়স এখানে এখন সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে দেখুন এটা একদম রেডি হয়ে গিয়েছে। এটা একটু ভালো করে খালি নেড়ে নেব। অত্যন্ত সুস্বাদু খেতে হয় এটা। খেয়ে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। এটা একটা টক মিষ্টি টাইপের হয় আর খুবই সুস্বাদু হয়। এখন রেডি হয়ে গিয়েছে, এটা আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলকে ধন্যবাদ, আর অবশ্যই এই টক মিষ্টি ঢ্যাঁড়সের রেসিপিটি রান্না করে খেয়ে দেখবেন।